উপরের দিকের ফ্লোরগুলোতে আপনার ফলস ছাদ লিনটেন ঢালাইয়ের কাজ চলছে। বেশ অনেকগুলো ফ্লোরেই গ্রিল লাগানো হয়েছে। আজকে 7 তলায় রান্নাঘরের স্ল্যাবগুলো ঢালাই হচ্ছে, প্লাস বাথরুমের ফলস ছাদ। গ্রিল তৈরি হচ্ছে এখানে। দোতলা এবং অনেকগুলো ফ্লোরে লিফটের পাশের গ্রিল লাগানো হয়েছে, দরজার চৌকাঠও লাগানো হয়েছে। দোতলার প্রায় সব রুমেরই প্লাস্টার হয়েছে, একটা রুম বাদে। কিচেন, এটা একটা মাস্টার বেড। সমগ্র বিল্ডিং এর চৌকাঠগুলো এখানে রাখা আছে, যেগুলো এখন লাগানো হয় নাই। এটা আরেকটা বেডরুম এবং সেটার এই রুমটার প্লাস্টার এখনো করা হয়নি। তিনতলাতে শুধু একটা রুমের প্লাস্টার করা হয়েছে। গেস্ট রুম বলা যায় থাকে আর কি, সেই রুমটা। চারতলায় উঠলাম। এখানে লিফটের পাশের যে জানলা সেটার লিনটেন ঢালাই এখনো হয় নাই, তো সিঁড়ি ঘরেরটা হয়েছে। এগুলোতে মূলত গ্রিল লাগানো হয়েছে, আর এখন অনেক কাজ এখানে বাকি। 5 তলায় উঠেছি। এখানে রান্নাঘরগুলোর কাজ এখনো বাকি আছে, ঢালাই হয়েছে। ছয়তলায় আসলাম। সিঁড়িঘরের লিনটেনটা ঢালাই করা হয়েছিল ঈদের আগে। 6 তলার ম্যাক্সিমাম এই ঢালাইগুলো ঈদের আগে হয়েছে। দরজার লিনটেন, বাথরুমের ফলস ছাদ, এগুলো শাটারিং এখনো খোলা হয়নি। রান্নাঘরের শাটারিংটা এখনো খোলা হয়নি। ড্রয়িং রুম এবং এটা হচ্ছে ডাইনিং রুম। মাস্টার বেড, জানালার লিনটেন ঢালাই হয়েছে এবং ফলস ছাদটা ঢালাই হয়েছে। এটি ঈদের আগে হয়েছিল। এখানে 7 তলায় উঠছি। সিঁড়িঘরের লিনটেনের কাজ এখনো বাকি। লিফটের পাশের লিনটেনের কাজও বাকি। 7 তলা মোটামুটি পুরোটাই বাকি, এখানে অনেক কিছু বাকি আছে। আজকে এই ঢালাইগুলো হয়েছে সকালবেলা, চুলার স্ল্যাব এবং সিঙ্কের যে স্ল্যাব, এই দুটো ঢালাই হলো। এবং এখন
ফলস ছাদের মাস্টার বেডের টয়লেটের ফলসের ঢালাই চলছে, কিছুটা বাকি আছে। সো এই মোটামুটি প্রজেক্টের অবস্থা। এই বাড়ির কাজটা আমি করছি উত্তরা সম্প্রসারিত তৃতীয় প্রকল্প 17 নম্বর সেক্টরের বি ব্লকে। এটি একটি 3 কাঠার প্লট এবং তার উপরে 1 ইউনিটের বাড়ি করা হচ্ছে। সাত এবং এরপরে 8 তলাতেও কাজ কিছু বাকি আছে, যেগুলো চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।